হচ্ছে? হ্যালো গাইজ, দিস ইজ প্রিয়া, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন বাজে দুপুর 3টে। সকাল থেকে কোনো ভিডিও করার সময় পাইনি, অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। আমার যে হেল্পিং হ্যান্ড আছে, যে দিদিটা আসে, উনি আজকে আসেনি, পুরো কাজটাই পড়ে গেছে। সকালে টুকটাক একটু কাজ সেরে তাড়াতাড়ি করে রেডি হয়েছি। সম্ভবত 10-11 দিন পরে একটু বাইরে যাচ্ছি। শরীরটাও একটু খারাপ আছে, কিন্তু তবুও একটু রিফ্রেশমেন্টের জন্যই বাইরে যাচ্ছি। তো এখন আর কথা বাড়াবো না, ঘর থেকে বেরোচ্ছি, অনেকটা লেট অলরেডি হয়ে গেছে, আর ফরেস্টের দিকেই যাব। তো ফিরে আসছি বেরিয়ে। মাম্মা, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? হুম, দেখি তোমার সানগ্লাস কোথায়? তোমার সানগ্লাস কোথায়? দাও, ওকে দাও, ওকে দাও, পড়বে। ওই যে, সো নাইস। আর্মি পাবলিক স্কুল। এইসব রাস্তায় না লং ড্রাইভে যেতে ভীষণ ভালো লাগে, আর আমার এমনিতেই এই দিকটা ভীষণ পছন্দ। এই যে সামনে তো দেখতে পাচ্ছ গেটটা, একটা কামান রয়েছে, ওটাতে একটা কামান রয়েছে। এখানে মাঝখানে দাঁড়িয়ে না আমার একটা সেলফি তোলার খুব শখ, কিন্তু আর্মি এরিয়া তো, জানি না কোনো রেস্ট্রিকশন আছে কিনা, কিছু বলবে কিনা। দেখা গেল সেলফি তুলতে গিয়ে শহীদ হয়ে গেলাম। গাইজ, আমরা পুরো ফরেস্টের মধ্যেই ঢুকছি, দেখো চারিদিকে পুরো জঙ্গল, জায়গাটা না সেই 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 সুন্দর। এই হচ্ছে পেছনের রাস্তা, ওই পেছনের সরু রাস্তা দিয়ে ঢুকলাম, আর এই যে সামনের রাস্তা। এখন দেখা যাক, এটা ফার্স্ট টাইম আসছি এখানে, মানে আমি ফার্স্ট টাইম এসেছি, মিস্টার শিকদার আগেই এসছে ওর বন্ধুদের সাথে, তো ওই জন্য আজকে নিয়ে আসলো এখানে। দেখা যাক কি আছে সামনে, চলো। মাম্মা, মাম্মাটা না ঘুমিয়ে গেছে, ওর জন্য না ভিডিওই করতে পারছি না। ঠিক আছে, দেখি কতটা করতে পারি। এইভাবে বাইক নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকতে দারুণ লাগে। মাম্মা আছে বলে আমরা অনেক জায়গায় যেতে পারি না। আগে যখন মাম্মা ছিল না, তখন আমরা দুজনে ঘুরে বেড়াতাম এভাবে। এখন মাম্মার জন্য অনেক জায়গায় যেতে পারি না। দারুণ চা বাগান রয়েছে এই সাইডে। একদম গাছের ডগাটা বেরিয়েছে না? আরে এখান থেকে আচ্ছা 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 আচ্ছা, প্যারট টিয়া দেখে তা দেখছো তুমি? প্যারট টিয়া দেখতে পাওনি? এখনো খুঁজে পাই না, আমি চোখে কিছু দেখতে। এই যে মোটা ডান্ডাটা বেরিয়েছে না, একটা এরকম পড়ে আছে একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো এইবার দেখেছি, এইবার দেখেছি, সবুজের সাথে মিশে এইবার দেখেছি। কই দেখি মাম্মা, কোথায় প্যারটিয়া কই? জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটার নাম কি দাদা? তিরানা পড়ে। ও, তিরানা। তিরানা। ওয়াও, জায়গা পুরো এইরকম জায়গায় আসলে না কোথাও না কোথাও মনটা ভীষণ ভালো হয়ে যায়। কুকু, এখানে মিস্টার শিকদারের বন্ধুরা এসছে, ওনারা আগে থেকেই এসেছিল। আমরা তো এখানে আসার প্রোগ্রাম ছিল না, অন্য কোথাও হয়তো যেতাম, কিন্তু ফোন করে জানলো যে ওরা এসছে। অলরেডি ওনারা পিকনিক করছেন, ওরা নিজেরাই রান্না করে মানে রান্না বান্না করছে। ওই তো, ওই যে ওই যে রান্না হচ্ছে, এইখানে রান্না হচ্ছে, ওই দেখো রান্না হচ্ছে। চলো আমরা কাছে যাবো। এটা কি? দেখো এটা কি রান্না হচ্ছে? মটন রান্না হচ্ছে। আর এই যে এটা কি? এটা না ইলিশ। ওটা ইলিশ রান্না হয়ে গেছে অলরেডি, আমরা লেট। সো গাইস, আমরা এখন এখানে চলে এসেছি। জায়গাটার নাম কি
সামনে ৩হাটা স্টেশন আছে। এই জায়গাটার নাম ৩হাটা না ৩হারা কিছু একটা বলেছে ওই দাদাটা, আমি বুঝতে পারিনি। তো এটা একটা পুরোপুরি ফরেস্টের মধ্যে জায়গাটা। আর এখানে মানে পিকনিক সিজনে ভীষণ ভিড় হয়, দেখতেই পাচ্ছ। অলরেডি আমরা ছাড়া আরও বেশ কয়েকজন ওই যে পেছনে ব্যাকগ্রাউন্ডে ওরাও মানে এসছে। রান্নাবান্না করে নিজেদের মতো করে খেতে হবে এখানে, জিনিসপত্র সব নিয়েই আসে। তো ওনারা অলরেডি আগে থেকে সব মানে মাটন আর মাছটা ওনারা নিয়ে এসে রান্না করে ফেলেছে। আর আমরা আসার সময় শুধু চালটা নিয়ে এসেছি, ওনারাই রান্না করবে। হ্যাঁ ডগ বাবা। আর জায়গাটা এতটাই সুন্দর, এখানে চারিপাশে টিয়া পাখি ডাকছে, হেভি লাগছে জায়গাটা, সত্যি দারুণ লাগছে। তো আগে বেরিয়ে যাবো, তাই বলে একটু মেয়েকে খাইয়ে দিও, আর তারপর তুমিও খাবে। আমরা আগে বেরিয়ে যাবো, ও আছে যে। হ্যাঁ হ্যাঁ, আগেই বেরোবো আমরা। না হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছে? কি কি ওটা? বাবা, ওইটা কি? ওইটা কি? কি ওটা? ডগ। কি ওটা? বিপদ বিপদ ডগ। কুকুর। কেউ বাবাকে ছাড়া মেয়ে কিছু বুঝছে না, এখানে আমাকে চেনে না। আমি বলছি আমার কাছে আয়, আসবে না আমার কাছে। ওর শুধু ওর বাবাকে চাই, ওর বাবার হাত ধরেই ঘুরবে। ই হা হা হা। ই হা হা হা, কুরসিং কুরসিং। চলো। এবার কে ভিডিও করে দেবে আমাদের? কেউ ভিডিও করার নেই। গাইজ এখানে আবার একটা ছোট্ট জলাশয় আছে, এটাকে কি বলবো, না বলবো পুকুর না একটা ডোবাই বলতে পারো। এখানে জল দিয়ে সবকিছু ধোয়াধুয়ি করে মানুষ, রান্না করে। এমনি জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর, আর একটু গরম নেই। যদিও বা আজকে বুঝতেও পারবো না, কারণ আজকে অলরেডি বৃষ্টি হয়েছে। অনেক লোকই আছে ওখানে দূরে, ছোট ছোট টিম। মিস্টার শিকদারকে দেখো, আরামসে নেমে গেল, ওর কোনো ব্যাপার না, ও যেখানে সেখানে নেমে যেতে পারে। ইয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ওখানে হাত দিচ্ছ কেন? হাত দিচ্ছ কেন জলে? রানিং জল কোথা দিয়ে পাস হয়? আমি তো দেখছি না পাস হওয়ার জায়গা। হুম হুম, তবু এইসব জল কিন্তু যোগ থাকতে পারে, হ্যাঁ সাবধান, যোগ যোগ। আবাম, এই যে আবাম। চলো আরো সামনে চলো, এখানে দাঁড়াও। আহা, এখন সন্ধ্যাবেলা ইসের খেলা হচ্ছে। ও তো পারলে ওই চলে যায়। দেখো ও ধরতে যাচ্ছে। তুই এখান থেকে ধরতে পারিস বাবা? আবার না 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 না, একদম না। আমি বলছি শোনো, এটা একদম করো না। ওকে নিয়ে যাচ্ছি জলের মধ্যে, আমি ওকে বারণ করলাম না নিয়ে যেতে। কথাটা কিন্তু তুমি শুনলে না আমার। এদিকে চলে এসো। মাম্মা ভয় পাচ্ছে। সেদিনের মতো যদি পড়ে যাও তাহলে ভিজে ভিজে যেতে হবে। একদিন না মিস্টার শিকদার দুধিয়াতে গিয়ে পুরো ওখানে জলের মধ্যে এরকম লাফাতে লাফাতে রীতিমতো পড়ে গিয়ে কোমর পর্যন্ত ভিজিয়ে নিয়েছিল। আরও সে সময় শীতকাল ছিল, কি অবস্থা। তারপর মাঝপথে একটা মিলিটারি এরিয়ার মধ্যে যখন আমরা ঢুকি, ওখানে একটা ছোটোখাটো মার্কেট ছিল, সেইখান থেকে আমি মানে মিস্টার শিকদারকে তখন একটা প্যান্ট কিনে দিই ওখান থেকে। ভালো প্যান্ট, মানে জিন্স পাওয়া যায়নি, ওই যে ট্রাক শুটের প্যান্টগুলো। তারপরে একটা ইয়ে কিনে দেওয়া হয় ওকে, দিই ওকে ওই কি বলে ওটাকে, আরে উলি কটন। উলি কটন, তার উপর ট্র্যাক শুট কিনে দিই, তারপর সেটা পরে আসে। না হলে সেদিন মারাত্মক ঠান্ডা ছিল, আমার ওই জন্য ভয় লাগে। একদমই ও জলে নামলেই আমার ভয় লাগে। সেদিন যে পড়ে গেছিল মনে আছে, সে শীতকালের সময়? হ্যাঁ, দুধিয়াতে গিয়ে যে তুমি জলের মধ্যে পুরো ভিজে গেলে কোমর পর্যন্ত, আমার ভীষণ ভয় লাগে। তুমি জলে নামার কথা বললে আমার ভয় লাগে কোথাও ঘুরতে এসে। স্লিপ ছিল বাট তবুও এখানে যদি পড়ে যাবে না, নামে না, তার কি গ্যারান্টি আছে? সো গাইস, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর এতক্ষণে ভাতটা হয়েছে। তার কারণ ভাতটা হতে অনেক সময় লেগে গেছে। এখানে এত হাওয়া দিচ্ছে না, মানে আগুনটা বারবার নিভে যাচ্ছে। এই করে করে ভাতটা হতে অনেকটা সময় লেগে গেল। তো এখন মাম্মাকে একটুখানি খাওয়াবো ভেবেছিলাম, আমি তাও খাওয়াবো না, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে চাইছিলাম মাম্মাকে নিয়ে। কিন্তু সবাই বলছে না, ওকে একটুখানি হলেও খাওয়াতে হবে। তো এখন আগে ওকে একটুখানি খাওয়াবো, খাইয়েই আমরা এখান থেকে বেরোবো। দেখা যাক, পরে আবার ফিরে আসছি।
ওই দাদাই রান্না করেছে, উনি ভাত বাইরে ছেড়ে দিচ্ছে। আজকে আমাদের ছুটি। ভাতটা আরো আগে হয়ে যেত, কিন্তু হাওয়ার জন্য একদমই আগুনটা নিভে যাচ্ছিল, ভালোভাবে হলোই না তাড়াতাড়ি করে। মাম্মাও একটু বোর হয়ে গেছে, ও এখানে এসে বাইকে হর্ন দিতে যাচ্ছে। তো যেহেতু লক আছে, হর্নটা বাজছে না। দাঁড়াও, আমি বাইকটা অন করে দিই। এবার এবার করো করো। এই তো, গুড গার্ল। হর্ন বেজেছে, বেজেছে হর্ন। দুষ্টু, আর করে না, আর করে না। হ্যাঁ হ্যাঁ, আর করে না। চা হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। সো গাইস, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ঘরে এসে শুয়ে পড়েছি। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম মাম্মাকে খাওয়াবো, ব্যাস। তারপর আর ভিডিও করার সুযোগ হয়নি। ওখান থেকে আমাদের বেরোতে সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য আর কোনো ভিডিও করিনি। আর পুরো ফরেস্টের ভেতরে ছিলাম তো, মানে জাস্ট কতক্ষণে ওখান থেকে বেরোবো সেই টেনশনে ছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটা মার্কেট পড়লো সামনে, জায়গার নাম জানি না, সেখানে একটু দাঁড়ালাম আমরা। মানে অতটা ঊর্ধ্বশ্বাসে এসেছি তো, ওখানে আমরা দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ আড্ডা ফাড্ডা দিলাম। একটা দোকান পেয়েছি, নেপালিদের দোকান ছিল ওটা। তো ওখান থেকে মাম্মাকে, মিস্টার শিকদারের একটা কলিগ, ওই দাদাটা আর কি, ওকে একটা শু গিফট করলো, কিনে দিল। আর ওনার একটা ছেলে আছে, ওর জন্য আমরা একটা টি শার্ট কিনে দিলাম। আর মাম্মার জন্য একটা ওই ডিজিটাল সিলেটগুলো আছে, সিলেট, ওইগুলো একটা নিয়ে নিলাম, ব্যাস। তারপর ওখান থেকে সোজা ঘরে মাম্মাকে খাইয়ে দিয়েছি। মাম্মা এখন রেস্ট করছে, আমিও শুয়ে পড়েছি, ভীষণ টায়ার্ড আছি। তারপর মনে পড়লো ভিডিও এন্ড করিনি, জাস্ট এন্ডটা করে দিই। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।